ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বেঙ্গলি ব্লগার সম্পাতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল রেসিপি। তো এই রেসিপিটা তোমরা সবাই জানো আর তোমাদের এই শীতে খুব খেতে ভালো লাগে। এটা ভাত দিয়েও যেমন খাওয়া যায় তেমন স্ন্যাক হিসাবেও সন্ধ্যাবেলাও তোমরাও খেতে পারো। তো আজকে গরম গরম বেগুনি আমি তৈরি করব, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো আজকের এই রেসিপিটা। এই বেগুনিটা আমি তৈরি করব মেনলি কালো জিরে দিয়ে। তো কালো জিরে দিয়ে বেগুনি খেতে খুব ভালো লাগে। তো যারা কোনোদিন খাওনি তোমরা কালো জিরে দিয়ে বেগুনি ট্রাই করে দেখতে পারো, এটা খেতে কিন্তু খুব সুস্বাদু। আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি আর বেগুনটাকে ভালো করে কেটে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি চালের গুঁড়ো, হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি, আর বেসন নিয়েছি হাফ বাটি। আর যেটা স্পেশালি আমি বলেছিলাম কালো জিরে দিয়ে করব, তো দেখো এখানে কালো জিরে নিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী নুন যাবে, তো নুনটা নিয়েছি। আর আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, তো তিনটে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি একদম গুঁড়ো মশলা ইউজ করছি না। তো দেখো আমি পরপর সব কিছু একে একে ঢেলে নিচ্ছি। তো প্রথমে চালের গুঁড়োটা ঢেলে নিলাম, এখন বেসনটা নিয়ে নেব। আর পরিমাণ মতো কালো জিরেটা নিয়ে নিচ্ছি। তো কালো জিরে দিয়ে বেগুনিটা করলে খেতে খুব ভালো হয় আর ফ্লেভারটাও খুব ভালো আসে। আর আমি স্বাদ অনুযায়ী নুনটা নিয়ে নিলাম। আর আমি এখানে দেখো যে লঙ্কা বাটাটা আছে সেটা আমি সম্পূর্ণই নিয়ে নিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। জলটা বেশি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা একদমই পাতলা হয়ে যাবে। তো আমি ব্যাটারটা একটু ঘন করব, সেজন্য অল্প পরিমাণে জলটা নিয়ে নিচ্ছি। তো দেখো ব্যাটারটা এরকম হয়ে গেছে। আর আমি আগে যেহেতু হলুদ দিইনি, তো আমি এখন হলুদটা দিয়ে দিচ্ছি। তো হলুদটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখো মেশানোর পর এরকম কালার এসে গেছে। তো আমার ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। তো দেখো এই ব্যাটারের মধ্যে আমি বেগুনটা দিয়ে ভালো করে এপাশ এপাশ ভালো করে, দেখেছো ব্যাটারটা এরকমভাবে দিয়ে দিচ্ছি। তারপর আমি তেলে ফ্রাই করে নেব। তো এটা হচ্ছে তোমার ওই স্ন্যাক হিসাবেও খেতে পারো, মুড়ির সঙ্গেও ভালো হয়। আর এটা হচ্ছে ভাত দিয়েও খেতেও খুব ভালো লাগে। তো বিয়েবাড়ির বেগুনি যেরকম হয়, দেখো এই বেগুনিটা সেম ওরকমইভাবেই আমি তৈরি করছি। তো এরকমভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। তো এটা খেতে কিন্তু খুবই ভালো হয় আর খুবই ক্রিস্পি হয়, যেহেতু চালের গুঁড়ো আছে। তো বন্ধুরা তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আমি এভাবেই সবগুলো বেগুন ভেজে নেব। তো দেখো আমার তো ভাজা হয়ে গেছে। তো না এখন পরিবেশন করব, যেহেতু তার আগে সামান্য একটু বিট নুন ছড়িয়ে দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। তো এরকমভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে আমাকে অবশ্যই জানিও। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, তো আমার ভিডিওটা তোমরা প্লিজ দেখো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার নিউ আপলোড তোমাদের নোটিফিকেশন এসে যাবে।